আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। তো আজকে আপনাদেরকে রিকোয়েস্ট করব পুরোপুরি ভিডিওটা দেখার জন্য, কারণ আজকে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, এগুলো শুনলে আপনাদের অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল আইকনটি অল করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো দর্শক, আমার কাছে অনেকে জানতে চেয়েছেন মালয়েশিয়া কলিং ভিসায় কোন ভিসায় গিয়ে আসলে ভালো হবে, কী কোম্পানিতে আসবেন, কোন কোম্পানিতে বেতন বেশি, কোন কোম্পানিতে কত ঘন্টা ডিউটি এবং বেসিক ডিউটি কত ঘন্টা, ওভারটাইম কত ঘন্টা এবং কত টাকা বেসিক দেবে, মাস শেষে কত টাকা পাবেন, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো দর্শক, চলুন দেখে আসি কী কী ভিসা আছে, কত ক্যাটাগরির ভিসা আছে এই দেশে। তো দর্শক, আমি 4টা কথা জানি। আপনার কনস্ট্রাকশন, প্লান্টেশন, ক্লিনার, ম্যানুফ্যাকচারিং, এগুলোই আপনাদেরকে মূলত আনা হবে এবং সব ক্যাটাগরির যে কাজগুলো আছে এগুলোই আপনাদেরকে করতে হবে। তো দর্শক, কনস্ট্রাকশন বলতে আপনার বিল্ডিংয়ের যত কাজ আছে, বিল্ডিং, ফ্লাইওভার এবং ব্রিজ, রাস্তাঘাট, এগুলোর কাজই করা লাগবে আসার পর। যেমন বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন রাজমিস্ত্রির কাজ, যেমন রাজমিস্ত্রি, ইট গাঁথা, প্লাস্টার, রং করা, মূলত এগুলোই কনস্ট্রাকশনের ভিতর পড়ে এবং এগুলোই করা লাগবে আসার পর। ক্লিনার অর্থ আপনার ক্লিনারে যারা আসবেন তাদের কাজ হচ্ছে যেমন রাস্তা এবং শপিং কমপ্লেক্সের সামনে ঝাড়ু দেওয়া, তারপরে দেখা যায় আপনার বড় বড় হোটেল আছে ওইখানকার রুম পরিষ্কার রাখা, এরপর যত চাদর, বালিশের কভার টভার, হাবিজাবি যেগুলো আছে এগুলো আর কি ধোয়া লাগে মেশিনের মাধ্যমে। তাদের এগুলোই করতে হবে আপনাদের যারা ক্লিনারের ভিসা আসবেন। তৃতীয় নম্বরে হচ্ছে আপনার প্লান্টেশন। প্লান্টেশন বলতে বোঝায় এদেশে কৃষি খাতে যেমন আমরা শাকসবজি লাগাই, এগুলোই করতে হবে আপনাদেরকে আসার পর। এবং রাস্তার সাইডে যে গাছ লাগানো হয় এগুলো করতে হবে। তারপরে দেখা যায় প্রজেক্টের সামনে অনেক ঘাস লাগাইতে হয়, গাছ লাগাইতে হয়, ফুল গাছ লাগাইতে হয়, অনেক রকমের গাছ আছে, এগুলো লাগাইতে হয়। তো দর্শক, প্লান্টেশনে যারা আসবেন এসব করা লাগবে এবং পাম বাগানে কাজ করা লাগবে। আপনাদের ভিসায় লেখাই থাকবে আপনাদেরকে কী ভিসায় আনা হবে। তো দর্শক, 4 নম্বর আছে ম্যানুফ্যাকচার। ম্যানুফ্যাকচারের তো আপনার কোম্পানির ভিসা, বিভিন্ন কোম্পানি আছে দেশে আপনার, যেমন রডের ফ্যাক্টরি আছে, টাইসের ফ্যাক্টরি আছে, এরপর আপনার ইটের ফ্যাক্টরি আছে, অনেক কিছু যেগুলো তো আমি বলে শেষ করতে পারবো না দর্শক। তো মূলত এগুলোই আপনাদেরকে করতে হবে। যে 4টা ক্যাটাগরির কথা বললাম এবং যে ডিটেলসগুলো দিলাম আপনাদেরকে, কাজের বর্ণনাগুলো দিলাম, প্রকৃত এগুলোই আপনাদেরকে করতে হবে। এখন আপনাদের পছন্দ, আপনারা কোন ভিসায় আসবেন, কী কাজে আসবেন, সেটা আপনাদের চয়েস মতো আপনারা বাছাই করে আসতে পারবেন। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।